এইটা একটা লয়েড 1.5 টন স্প্লিট এসি আছে। এর গ্যাস কম আছে, R32 গ্যাস আছে। প্রেসার 100 দেখাচ্ছে, এখনও মেশিন রানিং হয়নি, মেশিন চালু হয়ে গেছে। এবারে দেখুন প্রেসারটা 50-তে যেয়ে দাঁড়িয়ে যাবে, মানে অনেকটাই কম। মিটার তো দেখাচ্ছে। আর একটা হচ্ছে যে ডিসচার্জ পাইপটা আছে সেইটার মধ্যে আইস চলে আসছে, তার মানে গ্যাস কম আছে। আমি গ্যাস চার্জ করব, বরফটা আইসটা কেটে যাবে আর রিটার্নটাও ভালো আসবে, ঠান্ডাটাও খুব সুন্দর হবে। গ্যাস দিয়ে দিয়েছি, দেখুন বরফটা কেটে গেছে, রিটার্নও ভালো এসে গেছে।